হ্যালো বন্ধুরা, আমার এই বালিশটাকে প্রথমে ভালোভাবে দেখে নাও। তো বন্ধুরা, এই বালিশটা কিন্তু উঠতে পারে না, এখানে ওখানে শুধু লাফিয়েই যায়, দেখতে পাচ্ছ যেমনটা। তো এমনটা হয়েছিল, এই বালিশটা অন্য একটা বালিশের সাথে পেয়ার হয়েছিল। তো পেয়ার হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ ফিমেল বালিশটা, এই বালিশটার সাথে কিন্তু এর পেয়ার হয়েছিল। তো ওদের সাকসেসফুলি ব্রিডিংও হয়ে গিয়েছিল, এবং কিছুদিন ব্রিডিং হওয়ার পর কিছুদিন আমি খেয়াল করলাম যে এই ফিমেল বালিশটা কিন্তু মাটকিতে ডিম পাড়তে যাচ্ছিল, কিন্তু এই যে মেল বালিশটা কিন্তু ওকে কিন্তু উড়ে উড়ে খাবার দিতে পারবে না। আর ও যদি ডিম পাড়ে ওইভাবে, তো ও ওকে খাবার জোগান দিতে পারবে না। তো তার জন্যই কিন্তু ও ডিম পাড়েনি। তো তার জন্য আমি আরো একটা নতুন বাজিস কিনে আনলাম, কারণ এদের মধ্যে সব কিন্তু পেয়ার হয়ে আছে। তো এই অন্য বাজিসের সাথে ওকে আমি রাখলাম না। আমি যে নতুন বাজিসটা এনেছিলাম, তো সেটাও কিন্তু ইয়েলো কালার। তোমরাও যদি কখনো জড়ি দিতে চাও, তোমাদের কাছে থেকে থাকে, তো যেমন কালার তো তেমন তার সাথে জড়ি দেওয়ার চেষ্টা করবে, তাহলে জড়িটা কিন্তু একটু তাড়াতাড়ি হবে। না হলে যদি কালারটা অন্য হয়, তো জড়ি হবে হবে না বলছি না, কিন্তু একটু দেরি হবে। তো তার জন্য আমি ওকে একটা আলাদা খাঁচাতে রেখেছিলাম, এবং এই পাখিটাকে ওর সাথে রিলিজ করে দেবো। তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও, তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, কারণ আমি এদের ডেইলি লাইফ কিন্তু আপলোড করে থাকি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওকে আমি কিন্তু খাঁচাতে রিলিজ করে দিয়েছি, এবং আশা করি ওরা তাড়াতাড়ি ব্রিডিং করবে এবং ওদের পেয়ারটা তাড়াতাড়ি হয়ে যাবে।